হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। হোপফুলি সবাই খুব ভালো আছেন। 2024 এর কুরবানি ঈদ খুবই সামনে চলে আসছে, তা আমরা গরু কিনতে যাচ্ছি আজকে। কারণ উইকেন্ডে আসলে মানুষের ভিড়ে হাঁটাই যায় না। দেখ আমরা মোটামুটি সিলেকশনে চলে গেছে। সব থেকে বড় যে হর্ন, লং হর্নটা They're bringing it. I can show you on the internet. I tell you what, I take 29. 100 more, 20. It's done 27. that finally 2650 তে আমরা নেগোসিয়েশন করছি। অনেক বার্গেনিং করছে, হ্যাঁ হ্যাঁ তারপরে ফাইনাল একটা দামে আমরা এক্স্যাক্টলি পৌঁছতে পারছি।